ঘরের এক কোণে বসে সকাল থেকে দেখি একঘেয়ে সেই খবর, পাল্টে যাওয়া শহর, দূরত্বকেও বন্ধু হতে হয়। শহর জুড়ে মহামারী, সেরে ওঠো প্লিজ তাড়াতাড়ি, বন্ধু আবার হবে দেখা, কিছুদিনের এই অপেক্ষা, বিষাদকেও ভালোবাসতে হয়, বিষাদকেও ভালোবাসতে হয়। হ্যালো। বল। কি করছিস? কি আর, তোর কি খবর? ক্লাস কি সব অনলাইনেই? আর কি, এখনই একটা শেষ হলো, আবার কাল সকাল 9টা। তোর? এ, আমিও এখনই একটা নিলাম, এরপর এক সপ্তাহ পরে। হুম। দাঁড়া, ডাবুকে ঢোকাই। The person you are speaking with has put your call on hold. Please stay on the line. হ্যালো হ্যালো হ্যালো। ভলিউমটা কম শালা। বল, তুই কোথা থেকে এলি বে? কোয়ারেন্টাইনে নিশ্চয়ই একে অপরের বাড়িতে থাকবো না। হুম, বল। কি করছিস? নেটফ্লিক্স ফ্রম টরেন্ট অ্যান্ড চিল। আমারই তো অ্যাকাউন্টটা পড়ে আছে, বলবি তো শালা। আরে ওকে, এখন দে। আমরা তিনজন ছাড়া আর কেউ আছে নাকি বে? না, আবার কাকে চাই? দাঁড়া, সুপুকে ঢোকাই। আপনি যে ব্যক্তির দেখবি, সাথে কথা বলবে বলছেন, মানি তিনি হাইস দেখে আপনার কেমন কল লাগলো হোল্ডে সবার। রেখেছেন। অনুগ্রহ করে লাইনে থাকুন। বেলা চাও, বেলা চাও, বেলা চাও, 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 হ্যালো, বল রে। হ্যালো, কি আর বলি, তুই বল। কি আর বলি, তুই বল। কি করছিস? এই কিছু না। মানে, তুই কোথা থেকে এলি? আমরা 4জনই আছি রে শালা। আরে, পুরো বেলা চাও কিস যে, কে কে মানি হাই শেষ করেছিস বল। উফ, সবাই পুরো বেলা চাও হয়ে গেছে একেবারে। ডাবু ভলিউমটা কমা, না হলে তোর স্পিকার উড়িয়ে দেবো। হ্যাঁ, আয় না, আয়। কাল চিকেন দো পেঁয়াজা খেলাম ভাই, উফ। আহ উম, বরাহ? কি বললি? বরাহ, সোয়াইন। সোয়াইন দো পেঁয়াজা খেলি? কোথায় পেলি বে? লকডাউন উঠুক, তোমার দো পেঁয়াজা বানাবো আমি। আর আমি 2 সপ্তাহ ডিমই খেয়ে চলেছি। হাই ফাইভ। চিলি ডিম, ডিম আন্ডা মাসাল্লাম, ডিম বিরিয়ানি, ডিম রেজালা, লেবানিজ ডিম, আর আরো কত কি। ও, আমি মাঝে মাঝে অমলেটও খাচ্ছি। জিম করার সময় রোজ 8টা এগ হোয়াইটস খেতাম, এখনো ওই রুটিনেই চলছি। আজকে করলি তো মোটে 1.5 সপ্তাহ, তারপর 3 মাস ওই অভ্যাস। বাহ, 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 বাহ। এই অবধ্যের আর কি বোঝাবো জিম ব্যাপারটা, একটা আলাদা জিনিস জিম। দ্য রুটিন ইজ মাচ মোর এসেনশিয়াল দ্যান দোজ ডাম্বলস ম্যান। As much as the do piyazza without chicken.
Still better than that swine do piazza. চুপ বেটা, সেদিন আমাদের এইচওডি অনলাইনে ক্লাসে আমাকে অমলেট খেতে দেখে নিয়েছে জানিস। ওয়াও, তারপর? বললো বললো যে ক্লাস চলার সময় নো অমলেটস, অনলি হাফ বয়েলড। আমি ভাবলাম বললেন যে অমলেটের সারফেস টেনশন বার কর। You guys are having classes? তোর হচ্ছে না? কনফারেন্স হচ্ছে, ক্লাস নয়। ওই আর কি, দো পেঁয়াজা উইদাউট চিকেন। আজও খাবো জানিস, বাট চিকেন উইদাউট দ্য পিয়াজা। এই শোন, একটা ইউপিআই আইডি পাঠালাম, বাবাদের এনজিও, বুঝলি? কিছু একটা ডোনেট করে দিস। গরিব মানুষদের অবস্থা তো মানে খুবই হুম, ওদের লড়াইয়ের কোএফিসিয়েন্ট ইজ কনস্ট্যান্ট। যুদ্ধ হোক, প্যান্ডেমিক হোক, ডিজাস্টার হোক, ওদের লড়াই কিন্তু সবসময় খিদের বিরুদ্ধে। মজার হলো যে কিছু না হলেও একই। হাঙ্গার ম্যান, হাঙ্গার। দ্য এনিমি ইজ কোয়াইট বিগ। এই হাঙ্গার ইমিউন করার জন্য কোনো একটা ভ্যাকসিনেশন থেরাপি চাই। আরো অনেক বড় থেরাপি চাই। ততদিনে দো পেঁয়াজা উইদাউট চিকেন খেতে পেরে যাব। এখন প্রথমবার কেন জানি না নিজেদের খুব প্রিভিলেজ মনে হচ্ছে জানিস। মানি হাইস্ট দেখেছিস বলে? না, এই অনেকের চেয়ে আরামে আছি তো, তাই বলে। মাইগ্রেন্টদের অবস্থা দেখলি? হ্যাঁ, দেখলাম। প্রিভিলেজড মোটেও না। ভাইরাস তো আর ক্লাস দেখবে না। আর ওরা না থাকলে চালাবে কে? হসপিটাল তো আর ডাক্তাররা ইট বয় বানাবে না, আর না আমরা। এক্স্যাক্টলি। দো পেঁয়াজাতে চিকেনটা কে দেবে? বল যে পেঁয়াজটাকে দেবে। হ্যাঁ, ওই হলো, ভাইসি ভার্সা। আমি চা খাচ্ছি। হ্যাঁ, এই চাটাও কে দেবে? হ্যাঁ, আপাতত মাই এখন দিল। আচ্ছা, যাদের জন্য ডোনেশন নিচ্ছিস তারা তো চাও ফলায় নাকি? সে আর কি করা যাবে? সেরকম হলে বলতে হয় যে উই আর নট প্রিভিলেজড এনাফ টু ক্রিয়েট থিংস। সেই আহ, এক কাপ চাই আমি তোমাকে চাই। হ্যাঁ, সেই বেলে চাও চাও চাও। মানে তুই বলতে চাইলি যে উই আর নট প্রিভিলেজড এনাফ টু বিকাম দ্য ক্রিয়েটার। ধুর, ইডিয়েট। যাই হোক, সেদিন ভাটিকানের একটা ছবি দেখলাম, এমটি। সেই হিজ উইশ। প্রথমবার দেখলাম যে হি উইশড টু পজ হিজ প্লেসেস অফ ওয়ার্শিপ। সেই গুজবাম্পস। সে চিন্তা নেই, প্লেগ, কলেরা, ওয়ার্ল্ড ওয়ার্স সবই তো পেরিয়ে এসেছি। ওই আশায় আছি। আর সায়েন্স বলে একটা জিনিসও আছে তো, সেটাও তো আসার। হ্যাঁ, দ্যাট গাই ডিজার্ভ সামথিং। ও কোনো গায়ে গরু নয় বাবা, ওই সব যা হবে ওই করবে, ওই করেছে। হ্যাঁ, খালি মানুষ ওকে একটু চিনলেই একেবারে কেল্লা ফতে। এই কারোর কাছে ওই সোনার কেল্লা থাকলে আমাকে একটু ড্রাইভে পাঠাতো। 8 বছর আগে লাস্ট দেখেছিলাম ভাই। ওয়েট, 10 minutes then done. ও সাবাস। এবারে ফুটবলটাও পাম্পনা দিয়ে পড়ে আছে। আর ফুটবল, আমি এখনো স্বপ্নে মোমোর চাটের ঝাঁজ পাই বিকেলে ভাই, কিন্তু খেতে পাই না। চাটটা প্রথমে গলায় গেলে কিরকম একটা ওই কান কেমন একটা ঝনঝন করে ওঠে না? কতদিন এক্সাইড ক্রস করিনি জানিস? এখনো ভাবতে পারছি না যে জীবনে এতটা দিন বাড়িতে থাকবো অথচ এক্সাইড ক্রস করব না। আরে অত চাপ কি, মানি হাইস্ট দেখো, মানি হাইস্ট। জীবনে এই প্রথমবার অনেক কিছু জানার বা করারও সময় পাচ্ছিস বল।
পুরো বেলা চাও কেস। শালা, বাইরে প্যান্ডেমিক আর এ ক্রিয়েটিভিটি বলছে। শালা, ওয়ার্ল্ড ওয়ার 2 চলতে চলতে কি কেউ লিটারেচার লেখেনি, সিনেমা বানায়নি? আরে এগুলোই তো এনার্জি দেবে রে। এটা তো ওয়ারি। জাস্ট কিপ দ্য নার্ভ ম্যান, ইট টু শ্যাল পাস। এ ছাড় তো, ওয়েব সিরিজ দেখি বেশ ঝাঁঝ ঝাড়িস না তবে। ওই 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 শোন না, বল। বল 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 বল। বল। ওই আকাঙ্ক্ষাকে মনে আছে? কে? আকাঙ্ক্ষা বল। আকাঙ্ক্ষা চতুর্বেদী? ও, মিস তন্দুর। হ্যাঁ বে ওই। হঠাৎ? জানুয়ারির লাস্টে নাকি মিলান গিয়েছিল ইন্টার্নশিপ করতে, ফিরেও গেছে। কবে ফিরলো জানি না। কল করবি? এ পাগল নাকি? 4 বছর কিছু নেই, এখন আবার হঠাৎ করে? কিরে, দো পেঁয়াজা ছেড়ে আবার তন্দুরি ধরলি? আরে যাই হোক, কর না কর না, কর কর কর। দেয়ার্স আ প্যান্ডেমিক ব্রো। মানে যা খুশি। প্লিজ ভাই প্লিজ। নাম্বার নেই। দাঁড়া, হোয়াটসঅ্যাপ চেক কর। পেলি? হুম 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 ওকে, ঢোকালাম। হ্যাঁ, আচ্ছা দাঁড়া, স্টার্ট কর। ইন্ট্রোডাকশন আমিই করাবো। চলো এবার তাহলে তন্দুরি। মিস তন্দুর। ইয়েস। The person you are speaking with has put your call on hold. Please stay on the line. आप जिस व्यक्ति से बात कर रहे हैं उसने आपकी कॉल को होल्ड पर रखा है। कृपया लाइन पर बने रहें। হ্যালো, হ্যালো, কে কে বলছেন? হ্যালো, এটা কি, আচ্ছা এটা কি আকাঙ্ক্ষার নাম্বার? হ্যাঁ, বলুন। না না, মানে আকাঙ্ক্ষা নেই। কোনো পেশেন্টের কাছে গেছে বোধহয়, ফোনটা তো নেয়নি। আসবে, চলে আসবে। ও আচ্ছা, এলে একটু বলে দেবেন যে দেবজিৎ দত্ত ফোন করেছিল। থ্যাঙ্কস। দেবজিৎ দত্ত? আপনি ডাবু? আপনি মানে আপনি কি করে জানলেন? এই তো এসে গেছি, নিন হ্যাঁ, ধরুন। হ্যালো। মানুষ আজ খুবই অসহায়, মানুষ আজ খুবই অসহায়।